أشهد أن لا إله إلا الله। রমাদান উপলক্ষে রেইনড্রপসের বিশেষ লেকচার সিরিজ ধুলিমলিন উপহার রমাদান। এই অডিও সিরিজটি শাইখ আহমেদ মুসা জিবরিল হাফিজাহুল্লাহর বিখ্যাত লেকচার সিরিজ জেমস অফ রমাদানের অনুকরণে নির্মাণ করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ইবনে আবি আদ-দুনিয়া, মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ ও মুজাহিদ রাহিমাহুল্লাহর সূত্রে নিচের উক্তি বর্ণনা করেছেন। তবে মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ এবং মুজাহিদ রাহিমাহুল্লাহ ছাড়াও অনেকেই এই উক্তি উল্লেখ করেছেন। আর সামান্য পরিবর্তিত রূপে হাসান আল বসরি রাহিমাহুল্লাহ, আবু বকর আল মুজানি রাহিমাহুল্লাহ সহ সালাফদের অনেকেই এই উক্তিটি করেছেন। উক্তিটি হলো, আমরা যেই দিনগুলো অতিক্রম করছি তার মধ্যে এমন কোনো দিন নেই যা বলে না, হে আদম সন্তান, আমি আজকে তোমার কাছে এসেছি, কিন্তু বিচার দিবসের আগ পর্যন্ত আমি আর ফিরে আসব না। তাই তুমি সতর্কতার সাথে ঠিক করো আজ কি করবে। যখন এই দিন শেষ হয়ে যায় তখন তাকে গুটিয়ে নেওয়া হয় এবং এতে সিল মেরে দেওয়া হয়। আর কিয়ামত দিবসে মহান আল্লাহ কর্তৃক এই সিল উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত এটি সিল মারা অবস্থাতেই থাকবে। অন্য একটি বর্ণনায় হাসান আল বসরি রাহিমাহুল্লাহ এই দিনকে মেহমানদের সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন, এই দিন আমাদেরকে ডেকে বলে, হে আদম সন্তান, আমি তো আমাদের মেহমান, আর মেহমানরা হয় তোমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে অথবা দুর্নাম করে বিদায় নেয়। হয় তারা তোমাকে অতিথিপরায়ণ বলে অথবা নিচু মানসিকতার ব্যক্তি হিসাবে উল্লেখ করে। তারা তোমার সম্পর্কে হয় ভালো বলে, না হয় খারাপ কিছু প্রচার করে। দিন আর রাতও ঠিক একই রকমই, মেহমানের মতো। তারা হয় তোমার পক্ষে সাক্ষী দেবে আর না হয় তোমার বিপক্ষে সাক্ষী দেবে। আবার দিন আর রাতকে দুইটি গুপ্ত ধন ভাণ্ডারের সাথে তুলনা করা যায়। তাই আমাদেরকে প্রতিটি দিন এবং রাতকে অতি সতর্কতার সাথে কাজে লাগাতে হবে। গুপ্ত ধন পেলে তার প্রতি আমরা যেমন যত্নশীল হতাম, এই দিন আর রাতের বেলায়ও ঠিক একইভাবে যত্নশীল হতে হবে। কারণ আমাদের অস্তিত্ব খুব অল্প সময়ের জন্য। আমরা আমাদের সময়গুলোকে যেভাবে ব্যয় করব, আমাদের দিন ও রাতগুলো ঠিক সেইভাবেই অতিবাহিত হবে। সময়ই আমাদের প্রধান সম্পদ, আমাদের ইনভেস্টমেন্ট। আমাদের জীবন একটি রাস্তার মতো, যা আমাদেরকে হয় জান্নাতে না হয় জাহান্নামের দিকে নিয়ে যাবে। দিন আর রাত সবই হচ্ছে ইবাদতের জন্য। তবে দিনের বেলায় আমরা জীবিকা অর্জনের জন্য ব্যস্ত থাকি, তাই রাতের সময়টুকু আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। একবার আমি শায়েখ ইবনে কদ এর সাথে হজ করতে গিয়েছিলাম। আল্লাহ জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করে দিন। উনি হচ্ছেন আমাদের সময়ের একজন হকপন্থী ইমাম, যিনি সত্যের প্রচার করতেন। অনেক বছর আগে তিনি ইফতার অর্থাৎ সরকারি ফতোয়া বিভাগের উলামাদের অন্তর্ভুক্ত ছিলেন। তখন হয়তো আমাদের অনেকের জন্মই হয়নি। একবার তিনি কিছু ব্যাপারে তার বক্তব্য প্রদান করেন এবং তারপরেই ওই উলামা পরিষদ থেকে পদত্যাগ করেছিলেন। তবে নির্ভরযোগ্য সত্য হলো, তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। অনেকেই বলে থাকে, হকপন্থী আলেমরা কোথায়? আলহামদুলিল্লাহ, আসলে অবস্থাটা এতটাই খারাপ যে হকপন্থী আলেম থাকলেও তাদেরকে সহজে খুঁজে পাই না। কারণ আমরা তাদেরকে ভুল জায়গায় খুঁজে বেড়াই। স্যাটেলাইট চ্যানেলগুলো তাদেরকে এড়িয়ে চলে। ওদিকে সরকার তাদেরকে ঠিকই খুঁজে বের করে জেলে বন্দি করে রাখে। তাদেরকে অত্যাচার করে দমনের পাশাপাশি সরকার অন্যান্য চাটুকার আলেমকে জনগণের সামনে দাঁড় করিয়ে দেয়। দুঃখের ব্যাপার হলো, আজ মুসলিম উম্মাহ ভণ্ড আলেমদের ভিড়ে হকপন্থী আলেমদের খুঁজে বের করার যে মানদণ্ড ছিল তা হারিয়ে ফেলেছে। ইবনে কদ রহিমাহুল্লাহ যে ব্যাপারে সোচ্চার হয়েছিলেন তার মধ্যে একটি ব্যাপার ছিল টেলিভিশন নিয়ে। 70 এবং 80-র দশকে সৌদিতে টেলিভিশন ছিল একটি নোংরা বস্তু। এটি হারামাইনের ভূমিকে দূষিত করছিল। 1979 সালে আমরা যখন মদিনায় ছিলাম তখনকার একটি ঘটনা আমার বেশ স্পষ্ট মনে পড়ে। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো সেদিনও আমরা হারাম থেকে বের হচ্ছিলাম। সে সময় গেটের ঠিক বাইরেই ছিল বাজার, এখনকার মতো ছিল না। আমরা দোকানের সামনে দিয়ে হাঁটছিলাম। টেলিভিশনের দোকানও ছিল, আর দোকান ভর্তি টেলিভিশনগুলো চলছিল। সমগ্র দেশে তখন কেবলমাত্র একটাই চ্যানেল ছিল এবং এটি ছিল সরকারি চ্যানেল। আমার মনে পড়ে, একদিন আমরা হারামের বাইরে হাঁটছিলাম, তখন দোকানের টেলিভিশনে ডনি অসমন্ড এর অনুষ্ঠান চলছিল। জুহাইমানের বক্তব্য অনুসারে 1979 সালে মক্কায় যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল তার জন্য এই টেলিভিশনও দায়ী ছিল।
তাই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তখনকার বাদশাহ আলিমদের সাথে একটি মিটিং ডাকলেন। কেননা লোকজন আলিমদের মেনে চলত এবং তাদের কথা শুনত। মিটিং শুরু হলে বাদশাহ বললেন, আলহামদুলিল্লাহ, আমরা টেলিভিশনের সমস্যাটাকে মিটিয়ে ফেলেছি এবং আলেমদের কাছে হস্তান্তর করে দিয়েছি, আর টেলিভিশন এখন দাওয়া কেন্দ্রিক। বাদশার কথার উত্তরে কেউই কিছু বলছিল না, সবাই নীরব ছিল। এমন সময়েই শায়েখ ইবনে কাদ নীরবতা ভেঙে হকের পক্ষে দাঁড়ালেন, ঠিক যেন একজন সিংহ গর্জন করে উঠল, আল্লাহ জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করে দিন। ইবনে কাদ দাঁড়িয়ে গেলেন এবং বলে উঠলেন, এটি সত্য নয়। ফলে সাথে সাথেই বিবাদ শুরু হয়ে গেল। ঘটনাটি এই জন্য উল্লেখ করলাম যে, কারণ আমি তার সাথে হজ করার সময় একদিন তার পাশে বসেছিলাম। তখন একজন লোক তার নিকট আসলো এবং জিজ্ঞেস করলো, শায়েখ, টেলিভিশন সম্পর্কে ইসলামের বিধান কি? লোকটি কোনো তালিবুল ইলম ছিল না, বরং সে একজন সাধারণ লোক ছিল। তাই শায়েখ তাকে বিস্তারিত না বলে সংক্ষেপে এমনভাবে ব্যাখ্যা করলেন যাতে লোকটি সহজে বুঝতে পারে। আর এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়, তাই আমি এটি উল্লেখ করলাম। ইবনে কাদ বলেছিলেন, এমন কেউ কি আছে যে জানে তার প্রতিটি হৃদস্পন্দন শ্বাস প্রশ্বাস গণনা করা হচ্ছে এবং তার হৃদস্পন্দন শ্বাস প্রশ্বাস সবই নির্দিষ্ট, কিন্তু তারপরেও টেলিভিশনের মতো নোংরা জিনিসে সে সময় নষ্ট করে? আমি হাসান আল বসরি রহিমাহুল্লাহ এবং মুজাহিদ রহিমাহুল্লাহ এবং অন্যান্যদের কাছ থেকে যে সকল উক্তিগুলো বর্ণনা করেছিলাম তা সবই আমাদের প্রতিদিনের কাজের সাথে সম্পর্কিত। প্রতিটি সাধারণ দিন একজন মুমিনের কাছে অত্যন্ত মূল্যবান। একটু গভীরভাবে চিন্তা করলেই বোঝা যায়, রমাদানে যখন বিভিন্ন নেক আমলগুলোর সওয়াব কয়েক গুণ থেকে কয়েকশো গুণ বৃদ্ধি করা হয়, তখন দিনগুলো কতই না মূল্যবান হয়। আল্লাহ তাআলা কিছু মাসকে অন্য মাসের তুলনায় বেশি গুরুত্ব দিয়েছেন। আশহুর আল হুরুমের 4 মাসের দিকে তাকালে দেখা যায় আল্লাহ বলেছেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها 4 حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم। নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধানে মাস গণনায় 12টি, এর মধ্যে বিশেষভাবে 4টি মাস হচ্ছে সম্মানিত। এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত ধর্ম। অতএব তোমরা এই মাসগুলোতে ধর্মের বিরুদ্ধাচরণ করে নিজেদের ক্ষতি সাধন করো না। সূরা আত-তাওবাহ আয়াত 36। এগুলোর মধ্যে দ্বিতীয় ধাপে আছে আশ-শাহরুল হারাম। আল্লাহ বলেন, الحج أشهر معلومات হজের সময় নির্দিষ্ট মাসসমূহ। সূরা আল বাকারা আয়াত 197। এই 12 মাসের মধ্যে 4টি মাস বিশেষ মর্যাদাপূর্ণ। তার মধ্যে একটি হলো জিলহজ মাস। আর নিঃসন্দেহে সবচেয়ে উত্তম মাসের ব্যাপারে আল্লাহ বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن রমাদান মাস এমন এক মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। সূরা বাকারা আয়াত 185। একইভাবে কিছু দিন অন্য দিনের তুলনায় মর্যাদাপূর্ণ। আবার কিয়ামের কারণে দিনের তুলনায় রাত বেশি মর্যাদাপূর্ণ। যেমন আল্লাহ তাআলা জিলহজ মাসের 10 দিনের শপথ নিয়েছেন। আল্লাহ বলেছেন, والفجر وليال عشر ফজরের শপথ, 10 রাতের শপথ। সূরা ফজর আয়াত 1 থেকে 2। তাছাড়া লাইলাতুল কদরের রাত হচ্ছে 1000 রাত অপেক্ষা উত্তম একটি রাত। এখন রমাদান মাস, আর রমাদানে যে ক্ষণস্থায়ী সুশীতল বাতাস প্রবাহিত হয় সেটা উপভোগ করার এখনই উপযুক্ত সময়। রমাদানের এই সুশীতল বাতাসে কেউ অসুস্থ হয়ে পড়ে না, বরং রমাদানের এই বরকতময় আবহাওয়া আমাদেরকে এমন লোকজনদের মধ্যে অন্তর্ভুক্ত করে তোলে যারা চিরসফল, যারা কখনোই দুঃখী আর হতাশ হবে না। কথাগুলো শুনে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন, ভাবছেন রমাদানের সুশীতল বাতাস সেটা আবার কি? আমি আবার বলছি, রমাদানের সুশীতল বাতাসের ক্ষণস্থায়ী সুগন্ধ উপভোগ করুন। এই বাতাসের স্পর্শে শিহরিত হন। এই বাতাস এমন যে তাতে কেউ অসুস্থ হয়ে পড়ে না, বরং এই বাতাস এমন সব লোকদের অন্তর্ভুক্ত করে দেয় যারা আর কখনোই দুঃখের মধ্যে পড়বে না। যেমন প্রায় সময়ই যখন আমাদের কারো চুল ভিজা থাকে অথবা ব্যায়াম করার পর শরীর ঘামে, তখন আমরা ঠান্ডা লাগার ভয়ে তাদের বাইরে যেতে নিষেধ করি। বিশেষত শীত প্রধান দেশে এমন ভেজা অবস্থায় বাইরে বের হলে অনেকে মৃত্যুর আশঙ্কাও করি। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদাপূর্ণ দিনগুলোকে, যেমন রমাদানের দিনগুলো অথবা জিলহজ মাসের প্রথম 10 দিনগুলোকে
একটি মৃদুমন্দ ক্ষণস্থায়ী সুশীতল বাতাসের সাথে তুলনা করেছেন, যা অনাবিল প্রশান্তির সুবাস বহন করবে। এই বাতাস আমাদের চারপাশ দিয়ে বয়ে যায় ঠিকই, তবে এটি মুহূর্তের মধ্যেই বিলীন হয়ে যায়। এ কারণে এই বাতাস একবার চলে গেলে, অর্থাৎ রমাদান শেষ হয়ে গেলে, এই বাতাস উপভোগের আর কোনো সুযোগ থাকে না। এই মৃদু ঠান্ডা হাওয়াতে কারো ঠান্ডাও লাগে না, আবার কারো মৃত্যুও হয় না। বরং এই ঠান্ডা হাওয়া মানুষকে আনন্দ দেয়, যে কিনা আর কখনোই দুঃখী হবে না। এ ব্যাপারে আত-তাবারানীতে একটি হাদিস বর্ণিত আছে। মুহাম্মদ ইবিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজেকে ওই মৃদু বাতাসে মুক্ত করো, নিজেকে রোমাঞ্চিত করো তার পরশে, নিজের বাহুগুলোকে মেলে ধরো ওই মুক্ত বাতাসে। যে কখনো ওই রকম ঠান্ডা হাওয়াকে অনুভব করতে পেরেছে, সে কখনোই দুঃখের সম্মুখীন হবে না। এই রকম মৃদু বাতাস রমাদান মাস, জিলহজ মাস, লাইলাতুল কদরের রাত্রিতে প্রবাহিত হয়, যখন নেক আমলের সওয়াবকে কয়েক গুণ থেকে কয়েকশো গুণ বর্ধিত করা হয়। একটি ঘটনা বলি। একজন সৎ ও জ্ঞানী লোক একবার একজনের জানাজায় অংশগ্রহণ করল। সে তার পাশের অন্য একজনকে উদ্দেশ্য করে বলল, ধরো এই মৃত লোকটি যদি পুনরায় পৃথিবীতে ফিরে আসে, তুমি কি মনে করো তিনি ভালো ও উত্তম কাজ করবে, অথবা সে কি ধরনের কাজ করবে বলে মনে হয়? জবাবে ওই লোকটি বলল, এতে কোনো সন্দেহ নেই যে সে ফিরে আসলে অবশ্যই ভালো কাজ করবে। আর কিছু না হোক, সে অন্তত 2 রাকাত নামাজ পড়ে তারপরে মরতে চাইবে। উত্তর শুনে জ্ঞানী লোকটি অর্থাৎ প্রশ্নকর্তা বললেন, যেহেতু পুনরায় পৃথিবীতে ফিরে আসা কোনো মৃত লোকের পক্ষেই সম্ভব নয়, আর তিনিও আর ফিরে আসতে পারবেন না, কিন্তু আমরা এখনও জীবিত, কাজেই চলো আমরা ভালো কাজের আমাল শুরু করি। জ্ঞানী লোকটির এই উক্তিটির মধ্যে আমাদের জন্য শিক্ষা রয়েছে। যখন অলসতা আমাদেরকে আল্লাহর ইবাদাতে বাধা দেয়, অথবা মানুষ এবং জিন শয়তান ওই মুক্ত মৃদু সুশীতল ঠান্ডা হাওয়া উপভোগের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, তখন আমাদের অবশ্যই তা প্রতিহত করতে হবে এবং এসব বাধার বিরুদ্ধে লড়াই করতে হবে। দ্বীন ইসলামে আমাদের যে কোনো সমস্যারই সমাধান আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনাবিহীন অবস্থায় রেখে যাননি। অলসতা, একঘেয়েমি, জিন এবং মানুষের ওয়াসওয়াসা এই জাতীয় সমস্ত সমস্যার সমাধান দ্বীন ইসলামে বিদ্যমান। উদাহরণস্বরূপ, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতেন, তখন তিনি প্রথমেই প্রস্তুতিমূলক 2 রাকাত নামাজ পড়ে নিতেন। যে কোনো ব্যায়াম যেমন ভারোত্তোলন, জগিং ইত্যাদির আগে আমরা কিছুটা স্ট্রেচিং করে নিই, কিছুটা ওয়ার্ম আপ করে নিই, কারণ আমরা জানি একটু পরেই আমাদের পেশিতে চাপ পড়বে। একইভাবে আল্লাহর ইবাদতের ক্ষেত্রেও কিছু ওয়ার্ম আপের প্রয়োজন আছে। আল্লাহর ইবাদত করতে গিয়ে প্রায় ক্লান্ত হয়ে পড়ি, এবং এই অবস্থায় নফল ইবাদতের কথা তো বলাই বাহুল্য। আমরা যদি এই সকল ইবাদতের পুরস্কারের কথা চিন্তা করি, তবে আমাদের একঘেয়েমি ও অলসতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের উচিত সালাফদের জীবন সম্পর্কে জানা এবং তাদের জীবন থেকে অনুপ্রেরণা নেয়া। এক্ষেত্রে নেককার বন্ধু অত্যন্ত সহায়ক, কারণ তারা ভালো কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করতে পারে এবং একে অপরকে ভালো কাজের কথা মনে করিয়ে দিতে পারে। আমাদের মনে রাখা উচিত যে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে ভালো আমল করার বেশি সুযোগ পাওয়া যাবে না। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেছেন, যদি তোমার সাথে কেউ দ্বীনের ব্যাপারে প্রতিযোগিতা করতে চায়, তাহলে তুমি এগিয়ে যাও এবং চ্যালেঞ্জ গ্রহণ করো, কিন্তু এই প্রতিযোগিতা যদি হয় দুনিয়ার ব্যাপারে, তাহলে তার মুখে ছুঁড়ে মারো এবং তার কাছ থেকে প্রস্থান করো। রমাদান মাসে নিজের চাইতে উত্তম ব্যক্তিদের সাথে মেলামেশা করুন। কাউকে বলার প্রয়োজন নেই যে আপনি তার সাথে প্রতিযোগিতা করছেন, বরং আপনি নিজে নিজেই একে প্রতিযোগিতা হিসেবে গ্রহণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনে বলেছেন, খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। এই আখিরাতের ব্যাপারে প্রতিযোগীদের প্রতিযোগিতা করতে দাও। আয়াত 26। আল্লাহর কসম, এটা আল্লাহর নিকট দৌড়ে এগিয়ে যাওয়ার মতো। উহাইব ইবনে আল-ওয়ার্দ বলেন, তুমি যদি এই দৌড়ে প্রথমে আল্লাহর নিকট পৌঁছাতে পারো, তাহলে প্রথম হও। শামসুদ্দিন মুহাম্মদ ইবনে উসাইমিন আত-তুর্কিস্তানি বলেছেন, যখনই আমি কাউকে কোনো ইবাদত করতে শুনেছি, আমিও হয় তার মতোই ইবাদত করেছি অথবা তার থেকে বেশি ইবাদত করেছি। নাফে রাদিয়াল্লাহু আনহুর কাছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। তারা জানতে চেয়েছিলেন ইসলামের এই মহান খলিফার জীবন কেমন ছিল। তিনি উত্তর দিয়েছিলেন, তার ব্যক্তিগত জীবন ছিল শুধু অজু আর সালাতের সমষ্টি, আর এই দুইয়ের মধ্যে বাকি সময়টা শুধু কাটত কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো ওয়াক্তের জামাত ছুটে গেলে তিনি এর বিনিময়ে একজন দাসকে মুক্ত করে দিতেন এবং পরের দিন সিয়াম রাখতেন এবং সারা রাত আল্লাহর ইবাদত করতেন। চিন্তা করুন তাদের ঈমান কত উঁচু পর্যায়ে ছিল। আমরা জানি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন ছিলেন। নিশ্চয়ই ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামাত ছুটে যাওয়ার পিছনে কোনো বৈধ কারণ ছিল। তারপরেও তিনি একজন কৃতদাস মুক্ত করে দিতেন, পরের দিন রোজা রাখতেন এবং সারা রাত আল্লাহর ইবাদত করতেন। আসলে তাদের ঈমান ছিল অত্যন্ত উঁচু মানের এবং তারা তাদের লেভেল অনুযায়ী সবসময় আমল করে যেতেন। আজ আমি আপনাদের যে উপদেশ দিচ্ছি তা সবার আগে আমার নিজের জন্য। আপনারাও এই উপদেশ ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করুন। আসলে আমি আপনাদের উপদেশ দেওয়ার মাধ্যমেই নিজেকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি। সময় এমন এক মূল্যবান সম্পদ যা অন্য সকল সম্পদ এমনকি সোনা থেকেও মূল্যবান। সালাফদের অনেকেই অর্থ সম্পদের যতটা উদারভাবে দান করেছেন, সময়ের ব্যাপারেও ঠিক ততটাই, এমনকি তার চেয়ে বেশি হিসেবে ছিলেন। আমরা যাতে সময়ের ব্যাপারে যত্নশীল হই সেজন্য তো মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আসর নামে একটি সূরাই নাজিল করেছেন। এখানে সাধারণ দিনের সময়গুলোর মূল্য বোঝানো হয়েছে। তাহলে চিন্তা করুন এই মহিমান্বিত মাসের দিনগুলোর গুরুত্ব কত কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো কাজের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত, তবে সিয়াম ব্যতীত। অর্থাৎ বোঝা যাচ্ছে এই সিয়ামের সওয়াব আল্লাহ চাইলে 700 গুণের চেয়েও বেশি বৃদ্ধি করেন। আল্লাহর ইবাদতে যেসব ব্যাপার প্রতিবন্ধকতা সৃষ্টি করে তার প্রত্যেকটির জন্যই ইসলামের সমাধান আছে। ইবাদতের জন্য প্রথমে নিজেকে প্রস্তুত করে নিতে হবে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে যাতে একঘেয়েমি দূর হয়ে যায়। সালাফদের জীবনী ঘেঁটে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলোর সম্পর্কে জানতে হবে। তাদের এই ঈমান দীপ্ত জীবন কাহিনী অলসতাকে দূর করবে। ইসলাম প্রতিটা ব্যাপারেই সমাধান দিতে সক্ষম। গত বছর রমাদান ছিল 1437 হিজরি, আর আজকে আমরা 1438 রমাদানের দ্বার প্রান্তে। সময় তীরের চাইতেও দ্রুত বেগে ধাবমান। কোনো কিছু বোঝার আগেই হয়তোবা আমরা 1439 সালে পৌঁছে যাব, অথবা অদৃশ্যের জগতে অর্থাৎ মৃত্যুর জগতে চলে যাব। তাই এই ব্যাপারে এখনই প্রস্তুতি নেওয়া উচিত, কেননা প্রস্তুতি নেয়ার এটাই উপযুক্ত সময়। পরিশেষে আমি আপনাদের সামনে একটি ব্যাপার উল্লেখ করছি, এটা আমার কাছে বিস্ময়কর। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই সকল নিয়ত এবং ইবাদত করবেন। নিজের জীবনের সবটুকু নিয়োজিত করবেন শুধু আল্লাহকেই খুশি করার জন্য। তাহলেই আপনি দুনিয়া এবং আখিরাতের উত্তম পুরস্কার পাবেন। এটা আল্লাহর ওয়াদা। ব্যাপারটা এমন যে আপনি মহামূল্যবান কিছুর জন্য সঞ্চয় করছেন, অর্থাৎ আখিরাতের জন্য দুনিয়াতেই সঞ্চয় করছেন। মহান আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা। আল্লাহর উদাহরণই মহান। সূরা আন-নাহল আয়াত 60। কোনো কিছু কেনার প্রয়োজন হলে আমরা দোকানে যাই। অনেক সময় দোকানে বিশেষ কিছু অফার থাকে, যেমন একটা কিনলে আরেকটা ফ্রি। রমাদানও আমাদের জন্য তেমনি একটা সুবর্ণ সুযোগ। এই মাসে 1 গুণ ইবাদত করলে সেটা বিনিময়ে কত গুণ হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আর আল্লাহর উদাহরণ তো সর্বোত্তম। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। যে মুমিন সৎ কাজ করবে, হোক সে পুরুষ অথবা নারী, আমি তাকে উত্তম জীবন দান করব, আর তাদেরকে অবশ্যই তারা যা করত তার চেয়ে উত্তম প্রতিফল দিব। সূরা আন-নাহল আয়াত 97। ভালো করে খেয়াল করি, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ অবশ্যই উত্তম জীবন দান করবেন যদি আমরা মুমিন হই আর সৎ কাজ করি। এখানে নারী পুরুষে কোনো বৈষম্য নেই। এই উত্তম জীবন আর খুশি তো দুনিয়ার জীবনের জন্য, তবে এখানেই শেষ নয়। আল্লাহ তাআলা আরও বলেন, এবং আমরা তাদেরকে অবশ্যই তাদের কৃতকর্মের চেয়ে উত্তম বদলা দিব। এখানে আখিরাত এবং জান্নাতের জীবনকে বোঝানো হয়েছে। তাই একমাত্র আল্লাহর সন্তুষ্টিকেই জীবনের উদ্দেশ্য বানাতে হবে। নিজের সকল কাজ একমাত্র আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী পরিচালনা করতে হবে। তাহলেই আখিরাত এবং দুনিয়া উভয় ক্ষেত্রেই আমাদের জন্য উত্তম ফয়সালা হবে। অর্থাৎ আল্লাহ আমাদেরকে এমন এক সুবর্ণ সুযোগ বা অফার দিচ্ছেন, যেই অফার গ্রহণ করলে আমরা আখিরাতের চূড়ান্ত সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাব ইনশাআল্লাহ। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রেইনড্রপস মিডিয়ার অন্যান্য প্রজেক্ট সম্পর্কে জানতে ভিজিট করুন www.raindropsmedia.org অথবা ফেসবুক পেজ www.facebook.com/raindropsmedia অথবা ইউটিউব চ্যানেল www.youtube.com/raindropsmediaorg2015